নিজেকে ভালোবাসতে তো সেদিনই ভুলে গেছি, যেদিন আমাকে ভালোবাসার জন্য তুমি আমার জীবনে এসেছিলে। নিজের যত্নও তো সেদিনই ছেড়ে দিয়েছি যেদিন থেকে তুমি আমার যত্ন নেওয়া শুরু করেছো। মনে রেখো, একটা মানুষ ঠিক তখনই তোমার জন্য নিজেকে বদলানোর চেষ্টা করবে যখন সে তোমাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখবে। সম্পর্ক যখন নতুন হয় তখন মানুষ অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরনো হয় তখন মানুষ অজুহাত খোঁজে এড়িয়ে যাওয়ার জন্য। ভেবেছিলাম আমার ভালোবাসা দিয়ে তোমাকে পরিবর্তন করব, কিন্তু কি আফসোস, দেখো তোমার অবহেলার কাছে আমি নিজেই পরিবর্তিত হয়ে গেলাম। দুটো জিনিস কখনো প্রকাশ করতে নেই, কষ্ট আর ভালোবাসা। কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবেন, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবেন। বাস্তবতা তো এটাই, একটু ভালোবাসা পেলেই যারা খুশি তাদের কপালে দুঃখ লেখা থাকে বেশি। মাঝে মাঝে কষ্ট হলেও একা একা পথ চলতে হয়। জানি তুমি একদিন বুঝবে আমি কী ছিলাম তোমার জীবনে, জানি একদিন আমাকে আর আমার ভালোবাসাকে ভীষণ মিস করবে। হয়তো সেদিন চিৎকার করে বুক ফাটিয়ে বলবে, আর অবহেলা করবো না তোমায়, প্লিজ ফিরে এসো। হয়তো সেদিন বলবে তুমি আমার সব কথা শুনবে, তুমি বলবে কোনো অভিযোগ করবো না তবুও ফিরে আসো প্লিজ। কিন্তু সেদিন আমি আর ফিরবো না। একটা কথা কি জানো, দাঁত থাকতে মানুষ দাঁতের মূল্য বোঝে না, সময় থাকতে সময়ের মূল্য বোঝে না, আর যখন বুঝে তখন সব কিছুই শেষ হয়ে যায়। আমার ভালোবাসাটা তোমার কাছে নাটক, ন্যাকামি, আবেগ আর ভিত্তিহীন, কিন্তু একদিন এই ন্যাকা নাটক করা মানুষটাকে পুরো পৃথিবীর বিনিময়ে চাইবে তুমি। সেদিন চাইবে আমি যেন আর একটাবার তোমাকে ভালোবাসি আগের মতো করে। মনে রেখো, কেউ হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু কেউ অবহেলায় হারিয়ে গেলে তাকে আগের মতো ফিরে পাওয়া অসম্ভব। সম্পর্ক যতই গভীর হোক না কেন, অবহেলা নামক শব্দটার কাছে তা সম্পূর্ণ তুচ্ছ। যাই হোক, তারপরও বলি, তুমি ভালো থেকো অন্য কারো ভালোবাসায়, আর আমি ভালো থাকবো তোমার ভালো থাকায়। ধন্যবাদ সবাইকে।